এই যে বাংলাদেশের টাকা হাতে গুলো 10 জনের হাতে চলে যেতেছে, কাদের কাছে টাকাটা চলে যেতেছে কিন্তু বাংলাদেশ সরকার কিন্তু বলতে পারতেছে না। সে বলতে পারলো তাদের কাছে মুখ খুলতে পারতেছে না। সাপোজ আমি একটা খামারি, আমি আজ থেকে এদিকে তো 10 বছর আগে না 5 বছর আগে কথা বলি, 5 বছর আগে যেই সুন্দরভাবে ব্যবসা করছি, যে টাকা কামাইছি, গরু পাইলা, গরু বিক্রি কইরা, গরুর দুধ বিক্রি কইরা, এখন বর্তমানে 5 বছর আগে 1 কেজি ভুসি আমি 25 টাকা 26 টাকা কেজি কিনছি গমের ভুসি, আর আজকে কিনতে হচ্ছে সেই ভুসিটা 60 টাকা 65 টাকা 70 টাকা করে কেজি কিনতে হইতেছে। তা আমরা বাঁচবো কীভাবে? আমরা দুধ তখন 5 বছর আগে দুধ বিক্রি করছি 50 টাকা তো 52 টাকা কেজি, আর এখন পাইকারি দুধ বিক্রি করতেছি 62 টাকা কেজি। আমাদের খরচ কয় গুণ বাড়ছে, দুধের দাম কিন্তু বাড়েনি। এখন বাসা বাড়িতে যারা দুধ দিতে যেতেছে তারা কইতেছে ভাই আমরা তো দুধ কিনা খাম না, যে অবস্থায় বাংলাদেশের সরকার আঙ্গুরে নিয়ে যেতেছে ওই অবস্থায় দুধ তো কিনা খাম, বাচ্চা কাচ্চা মানুষ করাটাই ডিফিকাল্ট হয়ে যেতেছে, দুধ তো খাওয়াবো না। তাই আমরা তো গরু পালি, আমরা তো ছোটো মানুষ। এখন যদি মনে করেন যে ইন্ডিয়া আমরা গম কিনতে পারি 13 টাকা কেজি, ইন্ডিয়া যদি গম ভুসি বিক্রি করতে পারে, তা বাংলাদেশ তার চেয়ে কিন্তু ছোটো রাষ্ট্র। যাক, বাংলাদেশ ছোটো রাষ্ট্র হিসাবে বাংলাদেশ 13 টাকার জায়গায় 26 টাকা ডাবল দামে কিনতাম, আমরা গরুরে খাওয়াইতাম, তাও কিন্তু পারতাছি না। কী কারণে? একটা সিন্ডিকেটের ভিতরে আছে এটা। এই সিন্ডিকেটটা বাংলাদেশ সরকার, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সে যদি এই সিন্ডিকেটটা ধরতে পারতো, আমাদের মতন যারা অসহায় গরু খামার দিয়েছে, যারা 2টা 4টা 5টা 10টা 20টা গরু পালতেছে, তারা বাঁচতে পারতো। এখন কারা গরু খামার দিতেছে? যারা অবৈধ পয়সা টাকা কামাই করছে, কামাই করে এখন তারা অবৈধ পয়সা সৎভাবে বানানোর জন্য গরু খামার দিছে, তাকে তো গায়ে লাগতেছে। তারা তো আরেক দিক দিয়ে অবৈধভাবে টাকাটা কামায় না, গরু ব্যবসার ভিতরে ঢুকাইতেছে, কয় যে আমি প্রকৃত সূত্রের মালিক হয়েছি এই গরু পাইলা। তা আসলে তার গোড়াগর হাতায় দেখেন, কিন্তু প্রকৃত সূত্রে সে গরু খামার দিয়া না, সে প্রকৃত সূত্রে হচ্ছে তার অবৈধ টাকা সাদা করার জন্য গরুর ব্যবসা আসছে। এর তাগো কারণে বর্তমানে যারা গরুর ব্যবসা করতেছে, নিম্ন আয়ের লোক, যাদের 10টা গরু আছে, 5টা গরু আছে, 3টা গরু আছে, তারা কি করতেছে? দিন যেতেছে, তারা নিঃস্ব হইতেছে, দিন যেতে নিঃস্ব হইতেছে। আমার কিছুদিন আগে আমার 35টা গাভী দেখছেন ভাই আপনারা, এখন আমার সর্বোচ্চ গাভী আছে 12টা। ভাই আমি পারতেছি না। এই গাভী পাইলা নিজের সংসার চালানো, নিজের বাপ মারা দেখা, সবাই দেখা, যে 2টা কাজের লোক আছে তাকে বেতন দিতে হচ্ছে। আগে 5 বছর আগে বেতন দিচ্ছে 8 থেকে 10,000 টাকা, আর বর্তমানে 20,000 টাকা বেতন দিতে হচ্ছে। তারপর পার ডে 100 টাকা খরচ দিতে হইতেছে, আবার 3 বেলা খাবার দিতে হইতেছে, তার তেল সাবান লুঙ্গি কাপড় যা আছে সব দিতে হইতেছে আমার। এই যে দেশে তো আমি যতটুকু জানি যে এই যে তেলের দামটা বাড়ার কারণে কি আপনাদের খামার ইন্ডাস্ট্রির কোনো প্রভাব পড়েছে কিনা? তেলের দাম বাড়ার কারণে খামারে প্রচুর প্রভাব পড়ছে। যেরকম আমি যদি ভাই আপনার পকেটে যদি টাকা থাকে, আপনি হাফ কেজি দুধ কিনা খাবেন, আর আপনার পকেটে যদি টাকা না থাকে আপনি কিন্তু দুধ কিনবেন না। আর আমি যদি দুধ বিক্রি না করতে পারি, গরু খাওয়াইতে পারবো না, গরু পালতে পারবো না, কিছু করতে পারবো না। এখন যে অবস্থা সরকার তেলের দাম বৃদ্ধি করছে, এই তেল দাম বৃদ্ধি করার আগে আমরা একটা গমের ভুসি কিনছি 1900 থেকে 1850 টাকা দিয়া। এই তেলের দাম বাড়ার কারণে 2100 থেকে 2150 টাকা ভুসিটার দাম বাড়ছে। যে 1 বস্তা ভুসি যদি এই পরিমাণ দাম বাড়ে, তাহলে আমরা কীভাবে চলবো? মানুষের কাছে দুধ বিক্রি করতে গেলে তারা একটা কথাই বলে, ভাই আগে 2 কেজি নিছি, ভাই আমার এখন 1 কেজি দেন বা হাফ কেজি দেন, হাফ কেজি দেওয়া বাচ্চাকে খাবো, আমি নিজে খাবো না। আমরা কিভাবে চলবো? আমরা যদি দুধই বিক্রি করতে, বাংলাদেশে যদি এত রিজার্ভ এত কিছু থাকা সত্ত্বেও, তো কৃষি বান্ধব সরকার হওয়া সত্ত্বেও, তো আপনাদের কৃষকদের মানে পরিস্থিতি এমন হচ্ছে কেন? আমরা যে কৃষক, ঢাকার ভিতরে যে আমরা কৃষক, এটা কেউ দেখে না। বাংলাদেশ সরকার শেখ হাসিনা সে বলে কৃষক, আমরা কৃষক। আমরা যদি কৃষক হইতাম তাহলে কৃষকের কৃষি আয়াতে আমরা থাকতাম। আমরা তো কৃষি আয়াতের ভিতরেই নেই। আমাদের পানির বিল বাণিজ্যিক, কারেন্ট বিল বাণিজ্যিক, জায়গা ভাড়া দিতেছে, তাও মনে করেন যে একটা রিক্সার গ্যারেজ দিব, তার যদি 12,000 টাকা ভাড়া দেয় প্লটটা, ওই প্লটটা আমার 20,000 টাকা ভাড়া নিতেছে। কারণটা কি? রিক্সার গ্যারেজের জন্য 12,000 টাকা, আপনার জন্য 30,000 টাকা। কারণ না, আমরা তো মনে করেন তারা ডাইরেক্ট কয় ঢাকায় এখানে গরু খামার হবে না, এখানে আবাসিক এলাকা, এখানে নোংরা আবর্জনা গন্ধ এইটা ওইটা, এই সব এক্সকিউজ দেখা ভাই আমরা মাইরা লাইতেছে, আমরা বাঁচতে পারতেছি না। কিছুদিনের মধ্যে মনে করেন যে এই গরু বাছুর আছে নাহি, যদি না পারি কি কম আল্লাহর রাস্তায় ছেড়ে দিন রাস্তায়, তাই হচ্ছে।
আমরা কালকে একটা মিটিংয়ে বসছিলাম খামারিরা, তা দুধ যারা ক্রয় করে তাগো সাথে তারা আমাদের ডাইরেক্ট বলে দিয়েছে আপনারা দুধ ফালাই দেন না, গরু বিক্রি করে দেন, তা দেখার বিষয় না। আমরা দুধের দামে 1 টাকা বেশি বাড়তি দিতে পারবো না। আপনারা 62 টাকা করে কিনেন নেই, আপনাকে 62 টাকা করে দিতে হবে। তার পরিবর্তে আমরা 1 টাকাও দিতে পারবো না। বোধহয় দুধ আমাদের দেন, না বোধহয় দুধ দিয়েন না। যদি তাদের সাথে আমরা ব্যবসা করি, আমরা যে খামারে গরু পাইলা, গরু কইরা ঘাস আই না, ঘাস খাওয়া, ভুসি করে খাওয়া, দুধ দহন কইরা এই দুধটা যে মানুষের বাসা যে পৌঁছাই দিব, ওই পৌঁছায় দেওয়াটা কিন্তু আমাদের সম্ভব না। কী কারণে সম্ভব না? এখানে গরুরে ঘাস খাওয়াইতে হবে রাত 10টা পর্যন্ত, গরু ঘর পরিষ্কার করতে হবে, মানে সম্পূর্ণ একটু যে পরিষ্কার রাখতে হবে। আমি নিজে যদি পরিষ্কার না রাখি, আমি যদি এক কেজি দুধ নিজে খেতে যাই, যে আমার ভক্তিতে যদি দুধটা না আসে, তা আমি আমার যে যারা খাবে তাকে ভক্তিতে কীভাবে আসবে? এই ভক্তির কারণে আমি নিজে সারাদিন রাত 24 ঘন্টা আমার এই খামারটার উপরে 2 জন, আমি সহ 3 জন লোক পরিশ্রম করতেছি 12টা গরু পিছে। অবশেষে আমাদেরকে একটু বলবেন যে আপনাদের অবশ্যই যে খামার ইন্ডাস্ট্রি তাহলে অবস্থানটা কোথায় গিয়ে দাঁড়াবে? খামার ইন্ডাস্ট্রি যেরকম শ্রীলঙ্কা দলীয় হয়ে গেছে, বাংলাদেশে খামার দলীয় হয়ে যাব। এখন মানুষ 700 টাকা কেজি গোস কিনে খেতেছে, কিছুদিন পর 2000 টাকা কেজি গোস পাইব না। গরু থাকলে সব গোসের উৎপন্ন হইব। যে গরুই না থাকে, যে গাভী না থাকে, তাদের গোস তো উৎপন্ন হবে না, বাচ্চা হবে না, বাচ্চা না হলে সার হবে না, এই দুধ উৎপন্ন হবে না, দলীয় হয়ে যেতেছে গরু। বাংলাদেশের কৃষি সাবজেক্টে গরুটা দিন দিন দলীয় হয়ে যেতেছে। এটা রক্ষা করার উপায়টা কি তাহলে? এটা রক্ষা করার উপায়টা হচ্ছে যে বাংলাদেশের যে রাঘব গোয়াল আছে, কিছু কিছু রাঘব গোয়াল, যেরকম আমরা জানি যে বাংলাদেশ সরকার লাইসেন্সভুক্ত যারা লাইসেন্স নিছে বেশি হাতে গোনা 3 জন লোক, গমের যে লাইসেন্সটা বাইরে দেশে গমটা আনে 3 জন লোক। আপনি ভাই 3 জন লোকের ছেড়া দিয়া আপনি ভাই ইন্ডিয়াতে গমটা আনেন, গমের ভুসিটা ইম্পোর্ট করেন। আমরা যে স্বাভাবিক ছোট নিম্ন খামারি তারা বাঁচবো, কী জন্য বাঁচবো? আপনারা ইম্পোর্ট করে আনেন গম, ঠিক আছে, আপনারা যদি 2 টাকা কেজি আনেন, আমার কাছে ওইটা 2.5 টাকা কেজি বা 3 টাকা কেজি নিতে পারেন। ওইটা আমার কাছে আপনারা 15 টাকা কেজি নিতে পারেন না, আপনারা ওটা 15 টাকা কেজি নিতেছেন। যে জায়গায় আঙ্গুদের 3 টাকা নেওয়ার কথা 15 টাকা। একটা জিনিস 10 টাকার যে জিনিসটা দাম আছে, ওইটা আপনি নিতেন 60 টাকা দাম। ওইটা নিয়ে কী করতেছেন কি? বাংলাদেশ সরকারও তো লাভ হইতেছে না, সরকার তো না, এ তো কালোভাবে মনে করেন যে অবৈধভাবে তারা টাকা কামাই নিতেছে। বাংলাদেশ সরকার যদি এগোরি যদি ধরতে পারে, বাংলাদেশের রিজার্ভ দেখবেন যে 1 বছরের ভিতরে রিজার্ভ পূরণ হয়ে যাব। যেই রিজার্ভের লক্ষ্যমাত্রা ধরছে তার দ্বিগুণ রিজার্ভ মাত্রা হবে। এই যে সব আপনার রিজার্ভ থেকে শুরু করে দেশের অবস্থান সম্পর্কে অনেক কথাই তথ্যগুলো বলেছেন, তো দেশের এত নীতি নির্ধারক থাকা সত্ত্বেও তারা পারছে না, আপনি কিভাবে বলে এটা কি করতে পারবেন? ভাই আমরা যদি মানুষ যদি ভালো থাকে, সবাই যদি ভালো থাকে, যে পদে পদে যে তাদেরকে আঙ্গুল দেখায় দেয়, দেখেন এই লোকটা দুর্নীতি করতেছে, আপনি দুর্নীতি যারা করতেছে তাদেরও ধরায় দেন, দেখবেন যে বাংলাদেশ কিছুদিনের ভিতর ভালো হয়ে যাবে। তারা যদি বড় বড় চেহারা থাকে তাদেরকে কে ধরাবে ভাই? বড় বড় চেহারা এটা ধরবে যে আমাদের সরকার। সবচেয়ে বড় কে? আমাদের সরকার। আমাদের সরকার যদি চায়, শেখ হাসিনা যে বঙ্গবন্ধুর কন্যা যদি চায় যে আজকে দিনের ভিতরে দুর্নীতিবাজ বাংলাদেশ চিরস্তরে মুছে দিব, 10 মিনিট সময় লাগবে না। 10 মিনিট যে বলবেন 10 মিনিট সময় লাগবে না, 10 মিনিটের ভিতরে সব মুছে দিব। এই মুহূর্তে আপনার যে খামারের শুরুতে যদি আপনি বলেন যে আপনি আজ থেকে 5 বছর আগে আপনার খামারের অবস্থান কি ছিল আর এখন কি অবস্থানটা? আজ থেকে 5 বছর আগে আমার খামারে দৈনিক 150 কেজি দুধ পাইতাম আমি 20 টাকা ভিত্তিকে। 20 টাকা ভিতরে 150 কেজি দুধ পাইতাম। কাজের লোকের বেতন, গরুর খাবার দিয়া, সব কিছু দিয়া মাস শেষে আমার নিজে, আমার ছোট ভাই, আমার ছোট বোন, বাবা মা সবাইরে মনে করেন যে সম্পূর্ণ চাহিদা, তাদের ফুল চাহিদা পূরণ করাও আমি আমার সেভিংসে আমি প্রত্যেক মাসে 50,000 টাকা রাখতে পারতাম। সবার চাহিদা পূরণ কইরা আমি আমার 50,000 টাকা প্রত্যেক মাসে রাখতে পারতাম। এখন কয় টাকা রাখেন? এখন হচ্ছে রাখি, নিজে খাই, বাসা ভাড়া দিয়ে সব কিছু, সবার চাহিদা পূরণ করতে পারতেছি না। কি হচ্ছে যে এই মাসে কেউ 20,000 টাকা হালত করা চলতেছি, পরের মাসে যেহেতু 20,000 টাকা হালত করা লাগবো,
একটা গাভীর বাচ্চা বিক্রি করা এটা দিয়া 3 মাস চলতেছি, মানে কোনো লাভ নাই, লসের দিকে আছি। আমি যে একটা গাভীর বাচ্চা বিক্রি করে যে আমি একটা এসিড আমি পুঁজি, এটা আমার, আমি এটা পুঁজি করতে পারতেছি না, এটা আমার দেনা দিতে যেতেছে, আমি ভাই পারতেছি না, আমি মনে হয় নিশ্চয় দিতেছি, মানে আপনার পায়ের নিচের মাটি নেই আমার। আপনি যে বললেন যে এটা আমার পুঁজি, তার মানে যে বাছুরটাই কি পুঁজি ছিল? আমার পুঁজি তো বাছুরটা, আমার তো গাভীটা পুঁজি না, গাভীটা দিচ্ছে ওটা দিয়ে আমি সার্কেল ঘুরাইতেছি, এই বাছুরটাই তো আমার পুঁজি, একটা এসিটা দাঁড়াইতেছে, যেটা বিক্রি করে আমি 50,000 টাকা, এই 50,000 টাকা আর 50,000 টাকা বললে একটা গরু আনতে পারবো, আমি তো ওটা আর পারতেছি না, ওটা তো আমার ঋণ দিতেই যেতেছে। দর্শক আপনারা শুনলেন সজল ভাইয়ের কাছ থেকে তার জীবনের কষ্টের কথাগুলো। একজন খামারি যে কষ্টটা পাচ্ছেন জানি না আসলে অন্য খামারিরা তাদের কি পরিকল্পনা করে তাদের খামার ইন্ডাস্ট্রিকে এভাবে চালাচ্ছেন। আমরা অনেক খামারিদের সাথে তাদের যে গরু ছিল 10টা 15টা 20টা, কিন্তু তাদের আজকে খামারে গরু নাই, 10টার জায়গায় একটা রয়েছে, এই অবস্থানে তাদের এই অবস্থান রয়েছে। কিন্তু এত কষ্টের মধ্য থেকে যদি কৃষি বান্ধব সরকার হওয়া সত্ত্বেও যদি এই দেশের নীতি নির্ধারক যারা কৃষি সেক্টরে রয়েছেন, মন্ত্রী মহোদয় রয়েছেন, আমাদের সচিব মহোদয় রয়েছেন, ডিজি মহোদয় রয়েছেন, তারা যদি একটুখানি নীতি নির্ধারক তারা যদি একটু দৃষ্টিকোণ দেন যে এই সজল ভাইয়ের কথার দৃষ্টিতে যদি চিন্তা করি যে গবাদি পশুর যে খাবারটা যেখান থেকে দেশের বাইরে থেকে যে আমদানি করা হচ্ছে সেই খাবারটার যদি একটু দৃষ্টিকোণ দেয় তাহলে হয়তো বা দেশের এই গবাদি পশুর খাবারটা তাদের নাগালে পৌঁছা যাবে অনেক কম টাকায়, সাশ্রয়ী থাকার কারণে পৌঁছালেই কিন্তু তারা এই গরুগুলাকে সুন্দরভাবে খাওয়াতে পারবেন এবং খামার ইন্ডাস্ট্রিকেও ভালোভাবে তারা পরিচালনা করতে পারবেন। সজল ভাই, আপনার আর কোনো কিছু বলার আছে কিনা? ভাই কি কম ভাই, কষ্টের কথা কারে কয়ে লাভ হবে? যে জায়গায় যাবো ওই জায়গায় মনে করেন যে এখন একটা ট্রেড লাইসেন্স বানাই যাই, আমি একটা ঋণ করুম, ঋণ আনতে যাবো যে সিটি কর্পোরেশন থেকে একটা ট্রেড লাইসেন্স বানাই যাই, ট্রেড লাইসেন্সের কাছে লেখা আছে 900 3,000 কয় টাকা, সাপোজ আমার এখন বর্তমানে ট্রেড লাইসেন্স যে বানাই যাই ওইখানে টাকা নিতেছে আমার তো 12 থেকে 14,000 টাকা, 3,000 টাকার লেখা 3,000 কয় টাকা সামথিং, ওই জায়গায় যদি আমাদের 12 থেকে 14,000 টাকা নিতেছে, এটা কি? বাকি টাকাটা কোথায় দিচ্ছেন, কাকে দিচ্ছেন? বাকি টাকাটা তারাই চাইতেছে ভাই 14,000 নিচে, 12,000 নিচে করতে পারবো না, 14,000 নিচে করতে পারবো না, এই সারে দিতে হবে, হ্যারে দিতে হবে, হ্যারে দিতে হবে, বিভিন্নভাবে ভাই অত্যাচার হইতেছি। বা সাপোজ মনে করেন যে আমরা যে ঢাকার ভিতর যে গরুর দুধ যে উৎপন্ন করতেছি, যদি মিল ভিটা আরও বিভিন্ন কোম্পানি যদি তারা দৈনিক 20 কেজি দুধ দেয় ঢাকা সিটিতে, আমরা কিন্তু আরও 80 কেজি দুধের মজুত করতেছি, মানুষের সরাসরি দিতেছি, কেমিক্যাল মানে সব কিছু বাদে আমরা ডাইরেক্ট দুধটা দিতেছি, পিওর দুধটা। তাও মনে করেন যে তারা তো একটা দুধের থেকে ক্রিম উঠাইতেছে, ননি উঠাইতেছে, এটা উঠাইতেছে, শুধু দুধের ভিতরে পানিটা দিতেছে, তারা পানিটা যদি তারা 80 টাকা 90 টাকায় বিক্রি করতে, আমরা পিওর দুধ দিয়ে যদি আমরা 100 টাকা দুধ না বিক্রি করতে দিই তা আমরা থাকি কেমনি? তাও তো পারতেছি না, আমরা পারম কেমনি? বাংলাদেশ সরকারের সবাই চোররা বাংলাদেশ সরকারে লড়াইতেছে, শেখ হাসিনা সরকার, আমাদের যে সরকার, যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেই তালিকা করছিল দেশ চালাইবো, ওই তালিকায় যদি দেশ চলতো তাহলে তো মনে করেন যে আমরা আজকে সেটা 10টা দেশের একটা দেশ হয়ে দাঁড়াইতাম। নেতৃত্ব চেষ্টা করে যাচ্ছেন, যুদ্ধ করে যাচ্ছেন যে দেশকে ভালো একটা অবস্থানে নিয়ে যাওয়ার জন্য, নেতৃত্ব চেষ্টা করতেছে, নেতৃত্ব চেষ্টা করলে হবে কি, তার যে ছায়ার নিচে যারা আছে, তার ছায়ার নিচে তার নাম বিক্রি করে, তার বিক্রি করে তারা চলতেছে, তাগরও ধরুক, এইসব বড় বড় রাগবলের ধরুক, ধৈরা তাগরও একটা শাস্তির আনুক, তার কাছে যত টাকা ব্ল্যাক টাকা আছে ওগুলি বাংলাদেশ রিজার্ভে আনুক, বাংলাদেশের রিজার্ভ আজকে যদি দেখে যত টাকা আছে, যে সাপোজ ধরেন 10 টাকা আছে রিজার্ভ, এই 10 টাকা 10,000 টাকা হয়ে যাব। ধন্যবাদ ভাই, আমরা আপনার কাছ থেকে অনেকগুলো তথ্য পেলাম এবং একজন খামারির কষ্টের কথাগুলো তুলে ধরতে গিয়ে আসলে অনেক কথাই তিনি বললেন যে দেশের অবস্থানটা এখন যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়েও তিনি মুখ খুললেন, অনেক কথা বললেন। দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক আমরা পরবর্তীতে আরও কোনো যে খামারি রয়েছে যারা এই খামারিদের বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।